আপনারা যেটা ভাবছেন সেটা একদমই নয়, এটা কোনো সিলভার বাটন বা কোনো গোল্ডেন বাটন নয়, এটা জাস্ট ফর একটা সার্টিফিকেট হতে পারে, কি হতে পারে এখন আমি নিজেও জানি না। এর ভিতর কি আছে আমাকে এটা দিয়েছে প্রতিলিপি থেকে, প্রতিলিপি বাংলা। তো এর ভিতরে এখন কি আছে আমি নিজেই জানি না, খুলে দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। দেখুন টোটালি সিল করা একটা জিনিস, সমস্ত রকমভাবে সেই যে বাচ্চাবেলায় খেলতাম টিপ টিপ করে ফেটে যেত যে কাগজগুলো, এই যে, যদিও সেই এসেছে বেঙ্গালুরু, এই যে লেখা রয়েছে বেঙ্গালুরু, ভালো করে না দেখতে পেলে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। বেঙ্গালুরু থেকে আমার জন্য কিছু একটা পাঠিয়েছে প্রতিলিপি। এবং প্রতিলিপি জিনিসটা কি যারা আপনারা জানেন না তাদেরকে জানিয়ে রাখি, প্রতিলিপি হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি কবিতা, গল্প, প্রবন্ধ, উপন্যাস সমস্ত কিছু পড়তে পারবেন এবং সেখানে চাইলে লিখতেও পারবেন। এবং বলাই বাহুল্য আমি সেখানে একটা অতি নগণ্য একটা লেখক, এবং তাই জন্য হয়তো আমাকে এটা প্রতিলিপি পাঠিয়েছে। এবং সেখানে একটা কম্পিটিশন হয়েছিল, যে কম্পিটিশনে আমি একটা গোয়েন্দা গল্প লিখেছিলাম, কেস নাম্বার 17। তো মেবি সেটা থেকে হয়তো খুশি হয়ে আমাকে খুশি করার জন্য এটা দিয়েছে। শুধু আমি নয়, আমার সহলেখক অনেককেই দিয়েছে। তো তাদেরকে সার্টিফিকেট দিয়েছে, আমি সেই জন্যই কথাটা বললাম সার্টিফিকেট। কিন্তু তাদের তো সার্টিফিকেট যদি হয় তাহলে এরকম শক্ত একটা হাড়ি কিনে হবে, তাই না? তো যাই হোক বন্ধুরা, গুড ইভিনিং, গুড আফটারনুন, যাই বলুন, সবে দুপুর গড়িয়ে, ঘড়িতে সময় বলতে 4:40 বাজে। আর আমি ব্লগ করছি কারণ ভীষণ রকম এক্সাইটেড আছি আর গরমে ঘেমেও যাচ্ছে। তো চলুন কথা না বাড়িয়ে জিনিসটাকে আনবক্সিং করা যাক এবং আপনাদেরকেও দেখানো যাক জিনিসটার মধ্যে কী আছে। আর নমস্কার বন্ধুরা, আমি সুমন, আপনারা দেখছেন বেঙ্গল বয় অফিসিয়াল, আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেল। অ্যান্ড আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো চলুন কথা না বাড়িয়ে ফাজলামির সাইডে রেখে জিনিসটাকে খুলে দেখা যাক। হাই, অনেকটা ল্যাপটপের মতো লাগছে। যাই হোক, ল্যাপটপ নয়, এখানে জাস্ট কয়েকটা জিনিস লেখা রয়েছে। ইন্ডিয়ান পোস্টেজ 36 রুপিস, এই যে দেখা যাচ্ছে দেখুন, 36, ঠিক আছে, 36 টাকা। এখানে আমার ডিটেলস রয়েছে। যদিও আমি এটাকে ব্লার করে দিতে চাইছি আপনাদের কারণে দেখাতে চাইছি না আমার বাড়ি কোথায় না কোথায়। আপনারা যদি এসে যান আমার বাড়িতে, সেই যদি খাওয়া দাওয়া করে চলে যান, যাই হোক, জাস্ট জোকস অ্যাপার্ট, কোথা থেকে এসে সে বলে দিই। নাম্বার 361 এনএসকে ক্রিয়েশনস, ফার্স্ট ফ্লোর, 16th মেইন রোড, শিবনগর, থার্ড স্টেজ, রাজনজি নগর, বেঙ্গালুরু, কর্ণাটকা 560010। আর দেখে নিন, এ দেখুন, প্রতিলিপির তো একটা লোগো রয়েছে, খুব সুন্দর একটা প্রতিলিপি লোগো রয়েছে এখানে। আর এখানে তো ইন্ডিয়ান পোস্ট, ভারতীয় যে ডাক ব্যবস্থা, তার একটা লোগো রয়েছে এবং বারকোড রয়েছে। পিছনে লেখা রয়েছে কাইন্ডলি হ্যান্ডেল উইথ কেয়ার, মানে খুব যত্ন সহকারে নিয়ে আসা হয়েছে আমার জন্য বেঙ্গালুরু থেকে খাস করে। তো চলুন খোলা যাক জিনিসটায় কী আছে। সিস্টেমটা খুবই ভালো, জাস্ট উঠে গেল কোনো চাকু ছাড়াই। আচ্ছা, সমস্ত জিনিসটাই একটা র্যাপিড এতেই, মানে তার পলিথিনের মধ্যেই লাগানো ছিল। হ্যাঁ, একটা ফটো ফ্রেমের মতো জিনিস দেখা যাচ্ছে, এই যে পিছনে সেট দাঁড়িয়ে গেল। আমি কিন্তু আপনাদের দিকে স্টিল তাকিয়ে আছি, এখন পিছনে কী আছে আমি নিজে দেখিনি, সিরিয়াসলি বলছি। জাস্ট একটা এই নজরে পড়লো, ওয়েট ফর ইট, ওয়েট ফর ইট, আসছে, এই দেখুন। আমি নিজে কিন্তু এখনও দেখিনি, বললাম বিশ্বাস করলেন না। এইবার এটাকে আমি তুলছি, জাস্ট এই দেখুন, তাও নেই কিচ্ছু, আছে কিছু নেই, এটা একটা খালি কাগজ, আর কিচ্ছু নয়, নাথিং টু সে, বলার কিছু নেই, ঠিক আছে। এই যে এই কাগজগুলো অত দূর থেকে এসেছে, তো সেই ব্যাঙ্গালোর থেকে, সুদূর ব্যাঙ্গালোর থেকে, ভিতরে
সেই আর টেপার জিনিসটা নেই, হাওয়া নেই, ফাটছেও না। যাই হোক, এটা এখন দেখবো না, উল্টে দিই। চলুন এর ভিতরে কি আছে, এই যে জিনিসটা দিয়েছে এটাতে কি আছে দেখা যাক একটু। জিনিসটাতে এখানে লেখা রয়েছে প্রতিলিপির একটা লোগো রয়েছে দেখতে পাচ্ছেন, আর এখানে কিছু বাণী লেখা রয়েছে, বাণী। ভিতরে ইংরেজিতে কিছু লেখা রয়েছে, প্রতিলিপি জনপ্রিয় সফল হওয়ার চাবিকাঠি। মানে প্রতিলিপিতে আপনি কিভাবে সফল হবেন, কিভাবে কি করবেন না করবেন, ডিটেলসে রয়েছে। একটা আপনাদের জানিয়ে রাখি, প্রতিলিপি অ্যাপটা এমন একটা অ্যাপ যেখান থেকে আপনি টাকা ইনকামও করতে পারবেন, যেটা আমি আগে বলেছি। যাই হোক, আর তো চলুন আরও কিছু উল্টে দেখা যাক। এখানে প্রতিলিপি অ্যাপে লেখার মাধ্যমে উপার্জন করার জন্য 10টি সবথেকে গুরুত্বপূর্ণ টিপস। এটা আপনারা যদি প্রতিলিপি অ্যাপে যারা লেখেন তারা জানেন যে ওরা মেলের মাধ্যমে পাঠিয়ে দেয়, এবং এখন তো হোয়াটসঅ্যাপ সংযোজন হয়েছে। যাই হোক, চলো এটাকে সাইডে রাখা যাক, এত কিছু ডিটেলসে লাভ নেই। এবং এটা হচ্ছে এই সার্টিফিকেট অফ অ্যাচিভমেন্ট, প্রতিলিপির একটা লোগো দুর্ধর্ষ। দিস সার্টিফিকেট ইজ প্রাউডলি প্রেজেন্টেড টু সুমন নস্কর ফর অ্যাচিভিং দ্য গোল্ডেন ব্যাচ ইন প্রতিলিপি। ও মাই গড, রিয়েলি থ্যাংক ইউ সো মাচ। বন্ধুরা, আমি প্রচণ্ড খুশি। আর খুশি এই কারণেই, ক্লাস 6 থেকে আমি লেখালেখি করি এবং আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে লাস্ট 2 বছর হয়ে গেল। আমি 2019-20 ব্যাচের পাস আউট, আপনারা প্রত্যেকে জানেন। যাই হোক, যারা জানেন না তারা জেনে গেলেন। আর সেই ক্লাস 6 থেকে লেখালেখি করি, আর অনেক ফেসবুক সোশ্যাল মিডিয়ার পেজে লেখালেখি করেছি, কিন্তু ফার্স্ট টাইম যদি কোনো মিনিমাম সম্মানটুকু পাই বা লাইফে যদি কিছু করে থাকতে পারি, সেটা হচ্ছে এই সার্টিফিকেটটা। একটা দুর্ধর্ষ কোয়ালিটির সার্টিফিকেট। কোয়ালিটি থেকে বড় কথা, এটা আমার একটা গিফট, যেটা সত্যি মানে কী বলবো, খুশিতে চোখে জল এনে দেওয়ার মতো একটা আনএক্সপেক্টেড গিফট। কথাও আটকে যাচ্ছে খুশিতে। আজ তো পার্টি বানতা है বস। হয়তো সত্যি কথা বলতে কি, কোনো অর্থনৈতিক জিনিস নয়, কোনো অর্থ নয়, কোনো বিষয়বস্তু নয়, কিন্তু এটাই বা কম কিসের, তাই না? এটা তো আমার কাছে ভীষণ বড় পাওনা একটা। খেলাধুলোয় অনেক ট্রফি আছে বাড়িতে, বাট জিনিসটা এইভাবে বস, ভাষা খুঁজে পাচ্ছি না আর কি। নমস্কার, আমি সুমন নস্কর, প্রতিলিপির যিনি বাংলা সিইও আছেন, প্রতিলিপি বাংলার যিনি কর্ণধার আছেন, যিনি যারা দায়িত্ব আছেন, তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ আপনাদের কাছে যে এই সম্মানটা আমাকে দেওয়ার জন্য, এবং আমি অত্যন্ত খুশি হয়েছি এই সম্মানটা পেয়ে। আর কিছু বলার নেই আমার। থ্যাংক ইউ সো মাচ। এবং আমার সমস্ত পাঠক মণ্ডলী, যারা আমার রিডার্স রয়েছেন, যারা আমার গল্পকে ভালোবেসে পড়েন, যারা আমার সমস্ত লেখার পাশে আছেন, যারা আমাকে কয়েন দিয়ে সাহায্য করেন, যারা বিভিন্নভাবে আমাকে সাহায্য করে থাকেন, যারা সমালোচনাও করছেন, তাদের প্রত্যেককেই ধন্যবাদ, কারণ আপনারা না থাকলে আমি আজকে এই জায়গায় পৌঁছাতে পারতাম না। তো থ্যাংক ইউ সো মাচ গাইস। আর কিছু বলার নেই, কারণ একটা খুশি আলাদাই কাজ করছে মধ্যে। হঠাৎ করেই একটা জিনিস এসে গেল, জাস্ট ফোনটা এলো আর এসে গেল। তো থ্যাংক ইউ সো মাচ, কিছু বলার নেই আর। সো থ্যাংক ইউ সো মাচ গাইজ, টিল নেক্সট টাইম, দিস ইজ মি সাইনিং অফ। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যারা জানেন না তারা জানিয়ে রাখি, আমার একটা রান্নার চ্যানেল এটা, এবং তার সাথে ট্রাভেল এবং ট্যুরিস্ট ব্লগ করে থাকি। জাস্ট ফর আজকের একটা অ্যাচিভমেন্ট ছিল, সেটা আপনাদের দেখানোর জন্যই আজকে ভিডিওটা করলাম। তো থ্যাংক ইউ সো মাচ, আজকের মতো আসি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন, আর যারা পুরাতন তারা তো অবশ্যই সাথে রয়েছে। আর কি, আজকের মতো আসি। ভালো থাকবেন প্রত্যেকে, আর পরিবারকে ভালো রাখবেন, সুখে থাকবেন, সাবধানে থাকবেন। জয় হিন্দ।